কার্শিয়াং পাহাড়ের চূড়ায় ছোট্ট একটি শহর, যেখানে দিনের প্রথম সূর্যের রশ্মি পাইন পাতার ফাঁক দিয়ে এসে পড়ে নরম ঘাসে, যেখানে উজ্জ্বল ঝর্ণার জলের স্রোতের আওয়াজ, যেখানে পাহাড়ি পথ বেয়ে স্বচ্ছ মেঘের সাথে খেলা করা যায়। হ্যাঁ, এটাই হলো কার্শিয়াং। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম এই যে কার্শিয়াং স্টেশন, মানে কার্শিয়াং টয় ট্রেনের স্টেশন। ভয় হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু আফসোস চিরতরেই থেকে যায়। তাই এই আফসোস চিরতরে যদি না থাকে, তার জন্য সেই ভয় দুঃখ কাটিয়ে নতুন এক ডেস্টিনেশনে, নতুন এক গন্তব্যে বেরিয়ে পড়তে হয়। তো আমিও বেরিয়ে পড়লাম। এখন উপস্থিত আছি বনগাঁ রয় ব্রিজের উপর। এখান থেকে বনগাঁ রেলওয়ে স্টেশনে যাব টোটোতে করে। আর একটা কথা বলবো, আমার নাম চঞ্চল, বনগাঁর ছেলে আমি। চঞ্চল মানে অস্থিরতা কী করে ঘরে বসে থাকি, তাই বেরিয়ে পড়লাম নতুন ডেস্টিনেশন, নতুন ঠিকানা। তো দেখা হচ্ছে বনগাঁ রেলওয়ে স্টেশনে। তো গাইস, বনগাঁ থেকে ট্রেন ছেড়ে দিল। এখন টাইম বাজে 4:15 বাজে, একদম সঠিক টাইমে ছেড়ে দিল। আর দেখা হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। মানে হাঁপিয়ে গেছি, দৌড়ে উঠেছি। বনগাঁ লোকাল, বুঝতেই পারছেন। তো বনগাঁ থেকে ওঠার পর আর জায়গা পাইনি, তো দাঁড়িয়েছিলাম। এবার হাবড়া ঢুকছে আর ট্রেন, এখন টাইম বাজে 4:40। তো হাবড়ায় এসে সিট পেলাম। তো চলুন, আর দেখা হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। জীবনটা কিন্তু খুবই ছোট, ক্ষণস্থায়ী। তাই বেশি চিন্তা না করে মনে সাহস রেখে নতুন কিছু দেখার ও নতুন অভিজ্ঞতা সঞ্চয়ে নতুন ঠিকানায় বেরিয়ে পড়তে হয়। তাই বন্ধু, এবারের ডেস্টিনেশন উত্তরবঙ্গের কার্শিয়াং। বন্ধুরা, টাইম এখন ঠিক 6:36 বাজে। শিয়ালদা 6 নম্বরে নেমে গেলাম। শিয়ালদা রেলওয়ে স্টেশন 6 নম্বরে নেমে গেলাম। ঘড়ির কাঁটা তখন সন্ধ্যে 6:40। শিয়ালদা স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিল। তখন অন্যান্য দিনের ন্যায় ভিড়ে ঠাসা শিয়ালদা রেলওয়ে স্টেশন। আমি ভিড় ঠেলে এগিয়ে গেলাম স্টেশনের বাইরের এক চায়ের দোকানের দিকে। তো গাইস, শিয়ালদার সামনে দিয়ে বেরিয়ে এবার একটা চা খাবো। মানে ভিতরেও চা পাওয়া যায়, কিন্তু এখানে একটা বিখ্যাত চা আছে, আমি ওখান থেকেই চা খাবো। চা খেয়ে উত্তরবঙ্গ ধরবো। তো চলুন তাহলে আগে চাটা খেয়ে আসি। আমার একটা বদ অভ্যাস বা নেশা, ভ্রমণে বেরোলেই চা খাওয়ার নেশা। তো শিয়ালদা আসলে এই কাকুর দোকানের চা খেয়ে আমি আমার যাত্রা শুরু করি। এই কাকুর দোকানের চা খাওয়াটাও আমার একটা নেশা। তো গাইস, ঘড়ির কাঁটা এখন ঠিক 6:51 বাজে। উত্তরবঙ্গ এক্সপ্রেস দিয়ে দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। আর এখন অফিস টাইম। 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এলাম। এই হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম। উত্তরবঙ্গ এক্সপ্রেস এই 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এদিকে হচ্ছে শিয়ালদা মেন, আর সোজা শিয়ালদা সাউথ। এটা হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম। এদিকে এখানে উত্তরবঙ্গ এক্সপ্রেস দিয়ে দিয়েছে 12 নম্বরে। আর এদিকে রয়েছে আজমির সুপারফাস্ট। এটা হচ্ছে 13 নম্বর প্ল্যাটফর্ম। তো আমি 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরবো। শিয়ালদা স্টেশন থেকে যেসব এক্সপ্রেস ট্রেন ছাড়ে আমাদের পক্ষে খুবই সুবিধাজনক, কারণ আমাদের শিয়ালদা স্টেশনে নেমেই, কারণ বনগাঁ থেকে এক ট্রেনে শিয়ালদা আসা যায়, শিয়ালদা এসে নেমেই 12, 13, 14 এই প্ল্যাটফর্মে ট্রেনগুলো পাওয়া যায়। আর হাওড়া থেকে কিংবা শালিমার থেকে যেগুলো ছাড়ে, সেগুলো আমাদের শিয়ালদায় এসে আবার গাড়ি বা ট্যাক্সি ধরে হাওড়া বা শালিমার যেতে হয়, তারপরে ট্রেন ধরতে হয়। ওটা অনেকটা ঘুরতে হয় বা সময় লাগে। তো ওই জন্য শিয়ালদা খুবই মানে আমাদের পক্ষে ভালো। তো বন্ধুরা, আজকের জার্নি শিয়ালদা থেকে বামনহাট, ট্রেন নাম্বার 13-14-7 উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে আমি এনজিপি পর্যন্ত যাব। তো টোটাল ডিস্ট্যান্স 758 কিলোমিটার। তো আমি 573 কিলোমিটার জার্নি করব। তো এই ট্রেনটা শিয়ালদা থেকে ঠিক 7:40 ছাড়ে, মানে সন্ধ্যা 7:40 ছাড়ে, এবং বামনহাট পৌঁছায় 11:30। আর আমি এনজিপিতে নেমে যাব ঠিক 573 কিলোমিটার কভার করে ঠিক 6:35 নেমে যাব। উত্তরবঙ্গ এক্সপ্রেসের স্লিপার ক্লাসে আমার জার্নি করব আজকে আমি। তো একেতে স্লিপার ক্লাস, তারপরে আইসিএফ কোচ। এই জন্য স্লিপার ক্লাসে জার্নি করলে
আমি ঘুমাই না রাতে, সারা রাতই জেগে থাকি। যদি এসি হতো তাহলে রাতে একটু ঘুম দিতাম। তো ট্রেনের কোচ পজিশানগুলো আপনাদের একটু বলে দিই। প্রথমে ইঞ্জিন, তারপরে এসএলআর, তারপরে একটা জেনারেল বগি মানে প্রথম দিক থেকে কিন্তু, তারপর পরপর 8টা স্লিপার ক্লাস, তারপরে একটা ফার্স্ট এসি, একটা সেকেন্ড এসি, 3টে থার্ড এসি, তারপরে আবার পরপর 2টো জেনারেল ক্লাস, তারপরে এসএলআর, ব্যাস এই হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেসের কোচ পজিশান। তো বন্ধুরা, এ হচ্ছে আমার কোচ নাম্বার 3। তো 3-এর 2 নাম্বার সিট আছে। চলুন একবার ঢুকে আছি ভিতরে দেখে আছি। পুরো অন্ধকার, আলো দেয়নি এখনো। বন্ধুরা, ঘড়ির কাঁটা ঠিক 7টা 16 বাজে। এক কাপ চা নিয়ে নিলাম, লিকার চা। তো খেতে খেতে এবার আমার সিটে গিয়ে বসবো। বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন ঠিক 7টা 40। শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিল বামনহাটের উদ্দেশ্যে। তো আমি এনজিপি অবধি যাব। তো পুরো জার্নিটা দেখাবো, সঙ্গে থাকুন। পুরো এনজিপি অবধি জার্নিটা দেখাবো। ট্রেন পুরো রানিং হয়ে গেছে, বিধাননগরে ঢুকছি। আর পাশ দিয়ে চলছে লোকাল ট্রেন। তো মানে লোকাল ট্রেন এই ট্রেনকে টেক্কা দিচ্ছে। ঘড়ির কাঁটা এখন ঠিক 7টা 51 বাজে। বিধাননগর পৌঁছে গেলাম। বিধাননগর 2 মিনিটের জন্য ট্রেনটা ছাড়লো, আর ওই যে লোকাল ট্রেনটা ঢুকে গেল। তো এই যে বিধাননগর রেলওয়ে স্টেশন, বিধাননগর থেকে ট্রেনটা ছেড়ে দিল। আর বাইরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যেটাকে আমরা বলি ইলশে গুড়ি বৃষ্টি। যাই হোক, পরের স্টেশন দক্ষিণেশ্বর ছিল, কিন্তু ট্রেনটা সোজা যাবে, নৈহাটি দাঁড়াবে সম্ভবত। একদম সঠিক সময়ে শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়ে দিল। তো স্লিপার ক্লাসে আমার বন্ধুর পাশে এখনও আমি বসে রয়েছি। এসব বন্ধুর সাথে আড্ডা দিতে দিতে চলে যাব। তো ট্রেনটা এবার দমদম ঢুকবে। তো দমদমের থেকে পরে দক্ষিণেশ্বর কিন্তু ট্রেনটা থামার কথা, কিন্তু ওই রুট ধরবে না। এটা পুরো নৈহাটি হয়ে, ব্যান্ডেল হয়ে, আজিমগঞ্জ হয়ে পুরো ফারাক্কায় গিয়ে এক লাইনে মিশবে। তো গাইজ, এই যে দমদম জংশন ক্রস করছি। তো ট্রেন এখানে দাঁড়াবে না, থ্রু গতিতে বেরিয়ে যাচ্ছে। কিন্তু 3 নাম্বার দিয়ে পাস হচ্ছে, ওই জন্য একটু স্লো গতিতে পাস হচ্ছে। যাই হোক, দমদম ক্রস করছি। এবার সামনের দিকে গেলে বোঝা যাবে যে ট্রেনটা কোন দিক থেকে যাবে। ট্রেন খুব দ্রুত গতিতে চলছে। তো মেন লাইন হয়ে ঢুকছে, নৈহাটি ঢুকবে এবার। তো এই যে লালগোলা প্যাসেঞ্জার, এটা শিয়ালদায় ঢুকছে। তো রাতের জার্নি তো ওভাবে বোঝা যায় না, দিনের বেলা যতটা সুন্দরভাবে বোঝানো যায়। টাইম এখন ঠিক 8টা 42 বাজে। এটা নৈহাটি জংশনে এসে পৌঁছালাম। সিগন্যাল এখনই হয়ে যাবে, বেশিক্ষণ দাঁড়াবে না। এবার তারপর জুবিল ব্রিজ পড়বে, ব্রিজের ভিডিওটা আপনাদের দেখাবো।
তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থেমে গেল। নৈহাটি থেকে ট্রেন ছেড়ে দিল, এবার ব্যান্ডেলের দিকে ঢুকবে। তো এই যে রাস্তার মধ্যে একটা সুন্দর ব্রিজ পড়ে, যাকে জুবেল ব্রিজ বলে, ব্রিজটা একটু দেখাবো। রাতের বেলা তো সেভাবে দেখাতে পারবো না, রাতের বেলা তো, দিনের বেলা হলে ব্রিজটা খুব সুন্দর লাগতো। ঘাট ছাড়াচ্ছি আর একটা ট্রেন ঢুকছে, লোকাল ট্রেন না এক্সপ্রেস ট্রেন জানি না, তবে দেখলে বুঝতে পারবো। চলুন দেখা যাক। এটা নৈহাটি লোকাল ঢুকলো আর নৈহাটি যাচ্ছে। তো গাইজ, এটা হচ্ছে জুবেল ব্রিজ, নৈহাটি থেকে ব্যান্ডেল যাওয়ার পথে পড়ে। গঙ্গা পার হচ্ছে এখন। যাই হোক, এবার ট্রেনটা ব্যান্ডেল ঢুকবে। তো একটা আলো দেখা যাচ্ছে, জানি না কোন ট্রেন, এটা সম্ভবত লোকাল ট্রেনই হবে। তো গাইজ, ব্যান্ডেল ঢুকছে। ওই যে লাইনটা চলে গেল, ওটা হাওড়া লাইন, মানে হাওড়ার দিকে চলে গেল, মেন লাইন যেটাকে বলে। আর ট্রেন আরেকটা ঢুকছে এদিকে। ঘড়ির কাঁটা এখন ঠিক 9টা 6 বাজে। ব্যান্ডেল জংশন এসে পৌঁছালাম। 7 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেনটা দিল। যাই হোক, এখান থেকে এবার ট্রেনটা ছেড়ে কাটোয়া আজিমগঞ্জের দিকে যাবে। গাইস, টাইম এখন ঠিক 9টা 10 বাজে। এ হচ্ছে ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল জংশন থেকে ট্রেন ছেড়ে দিল, রুটটা চেঞ্জ হয়েছে। তো গাইস, এখন আমরা ব্যান্ডেল ছাড়িয়ে কাটোয়ার দিকে ঢুকছি। তো টাইম এখন 9টা 27 বাজে। খাওয়া দাওয়া এখনও হয়নি রাতের। তো এই যে শুনটু, মানে সোনার সাথে গল্প করছিলাম, তো লজ্জা পাচ্ছে এখন আপাতত। কবিতা বলবে, একটু পরে বলবে, খুব মানে সুন্দর কবিতা বলে, আমি শুনছিলাম একটু আগে। একা একা উপরে বসে বলছিল। কখন বলবে? ও একটু পরে বলবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, চলো তাহলে। কোথায় হব বনবাসী, কেউ কোথাও নেই, ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে। শুকনো পাতা পিছিয়ে ঘরে থাকবো দুজনেই, বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ছাড়ে, মারবে উকি আরে আরে, দেখবে। এখন রাত 9টা 57 বাজে, মানে 10টা বাজতে গেল। তো এই ট্রেনটায় কিন্তু প্যান্টিকার নেই। তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম রুটি আর সিমাই। মা মনে হয় আলু ভাজা দিতে ভুলে গেছে, তো এটা খেয়ে এবার ঘুমিয়ে পড়বো। এখন টাইম বাজে 9টা 45। তো নবদ্বীপ ধাম ছেড়ে আস্তে আস্তে কাটোয়ার দিকে ট্রেনটা ঢুকছে। তো আর কাটোয়ায় নেমে দেখাবো যে কটার সময় পৌঁছাচ্ছি। তো সঙ্গে থাকবো। টাইম এখন ঠিক 10টা 45 বাজে। কাটোয়া জাংশনে এসে পৌঁছালাম। তো ট্রেনটা এমন জায়গায় দাঁড়ালো, তো আলো নেই এখানে। তো এখানে 2 মিনিট ট্রেন দাঁড়াবে। এই যে জংশন, কাটোয়া জংশন। কাটোয়া জংশনে অনেকটা সময় ট্রেন থামলো, তো সিগন্যালের প্রবলেম ছিল বোধহয়। যাই হোক, এখন টাইম 10টা 58। কাটোয়া ছেড়ে এবার আজিমগঞ্জের দিকে যাচ্ছি। তো পরবর্তী স্টেশন আজিমগঞ্জে আবার দেখা হচ্ছে। তো অনেক রাত হয়ে গেছে, একটু ঘুমানোরও দরকার আছে। তো ঘুম আসছে না, যাই হোক গল্প করতে করতে চলে যাব। तेरे ही दम सी होगी दिल की मुराद पूरी, तेरे बगैर में जानम। তো গাইস, এখন 12টা 15 বাজে। আজিমগঞ্জ
জংশনে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আজিমগঞ্জ জংশন। তো অন্ধকার, আমার কম্পার্টমেন্ট যেখানে থেমেছে সেটা পুরো অন্ধকার। আজিমগঞ্জ জংশন থেকে ট্রেন ছেড়ে দিল। তো এখন টাইম 12টা 16 বাজে। এখানে 3 মিনিট ট্রেন স্টপেজ দিল। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশন। তো এই যে ছেড়ে দিয়েছে ট্রেন। ঘড়ির কাঁটা এখন ঠিক 2:54 বাজে, মানে রাত 2:54। তো মালদা টাউনে পৌঁছালাম। মালদা টাউন থেকে একটা চা কিনে খাচ্ছি, কারণ এখানে অনেকটা সময় ট্রেন দাঁড়াবে। ঘড়ির কাঁটা ঠিক 3টে বাজে। মালদা টাউন থেকে ট্রেন ছেড়ে দিল। তো এখন একটু ঘুমাবো, একটু ঘুমিয়ে নেব, তারপরে আবার দেখা হবে। সুপ্রভাত। এখন সময় বাজে 6টা 7 বাজে। বন্ধুরা, কালকে রাত্রেবেলা তখন 3টে বাজে মালদা টাউন থেকে আর ভিডিও করতে পারিনি। সবে সূর্য উঠছে, ওই যে সূর্য মামা। যাই হোক, সূর্যদেবকে প্রণাম। ঘড়ির কাঁটা এখন ঠিক 6টা 56 বাজে। তো নিউ জলপাইগুড়ি জংশন ট্রেন ঢুকছে, সামনেই নিউ জলপাইগুড়ি জংশন। তো ট্রেন খুবই স্লো গতিতে ঢুকছে এখন। সিগনালে আটকে যাবে মনে হয়, কয়েকটা ট্রেন পাস করবে, তারপর আমরা এনজিপিতে পৌঁছে যাব। তো টাইম দেখাচ্ছে 7টা 11-তে পৌঁছাবো। আর এখন টাইম ঠিক 6টা 57 বাজে। সকালের ওয়েদারটা সত্যি অসাধারণ। এখনো মানে আকাশে মেঘলা মেঘলা। তো ওই যে সূর্য এখনো উঠে পারেনি, মেঘের আড়ালে ঢেকে আছে। ইলেকট্রিক লোকো ট্রিপ সে নিউ জলপাইগুড়ি। ফাইনালি পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। এই যে উত্তরবঙ্গ এক্সপ্রেস দাঁড়িয়ে আছে এখনও। উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে নেমে গেলাম, নেমে এবার ওভারব্রিজ ধরবো। ওভারব্রিজ ধরে এক্সিট হব, এক্সিট হয়ে যে আমার গন্তব্য আমি সেই দিকে যাব। তো চলুন। যে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে আমি সিঁড়িতে উপরে উঠে গেলাম, ওভারব্রিজ পার হব। এই জায়গাটা সুন্দর। তো এদিকে কিছুটা গিয়ে কিন্তু টয় ট্রেনের যে স্টেশন সেটা রয়েছে। তো আমি এখন এক্সিট হব এখান থেকে। আর আমার সঙ্গে সেই মাল এখনও আছে, আমার বন্ধুর দোস্ত। তো গাইস, নেমে গেলাম সিঁড়ি দিয়ে। নামার পরে এই যে একেবারে
নিউ জলপাইগুড়ি স্টেশনের সামনে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এই ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগটা এই এনজিপি স্টেশন থেকেই শুরু করব। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে। ধন্যবাদ।